সো হ্যালো ভিউয়ার্স, দিস ইজ মামুন। আপনারা দেখছেন মামুন টেকনিক্যাল টু ইউটিউব চ্যানেল। সো আমি আজকে আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা বিকাশে বার্ড গেম খেলে আইফোন জিতবেন। সো অবশ্যই বিকাশটিকে আপডেট করে নিতে হবে। আপডেট করে নিয়ে তারপর এই অপশনটি পাবেন। আর বিকাশে 10,000 টাকা দিচ্ছে, সেটা কীভাবে নেবেন, লোন দিচ্ছে সেটা কীভাবে নেবেন তারও সম্পর্কে জানাবো। তো চলুন শুরু করা যাক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী ভিডিওর জন্য। সো বিকাশে ঢোকার পরে যে মোর অপশনে ক্লিক করবেন। মোর অপশনে ক্লিক করার পরে যে গেমস আছে, গেমসে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে বার্ড গেমস, সেখানে ক্লিক করবেন। এখানে কিছু আছে, এগুলো পরে ঠিক আছে ওকে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর ওকে করে দেবেন। দেওয়ার পর একটু ওয়েট করবেন। একটু ওয়েট করবেন, পেজটা লোড নিতেছে। আর যারা আমার চ্যানেল নতুন দর্শক, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। নেটওয়ার্কের প্রবলেম। এই যে চলে আসছে। সো এখানে গেম শুরু করুন, স্কোরবোর্ড, গেমের নিয়ম। এই যে আপনারা গেমসের নিয়ম সেগুলো দেখে নিতে পারেন, পড়ে নিতে পারেন কী কী নিয়ম আছে, কখন থেকে কখন খেলবেন, কখন থেকে কত জুলাই পর্যন্ত এই ইয়েটা আছে, সেটা এখান থেকে আপনারা চাইলে পড়ে নিতে পারেন। সো তারপর আপনারা এই যে স্কোরবোর্ড এটা দেখতে পারেন। আবার এই যে চলুন গেম শুরু করি। সো গেম শুরু করার আগে যে দেখুন উপরে ট্যাপ করতে হবে। এই যে দেখুন শুরু হয়ে গেছে, এই যে শেষ পড়ে গেছে, মানে শেষ। আমাকে অবশ্যই আমি হয়তো পারি না, তার জন্য আমি খেলতে পারতেছি না। সো 10টা লাইভ দেওয়া হবে, আপনারা 10টা লাইভের মধ্যে অনেক খেলতে পারবেন। এই যে দেখুন আমি খেলতে পারতেছি না, কারণ আমি অবশ্যই এত গেমে তো পড়ি না, তার জন্য আমি পারতেছি না। সো এটা গেম এভাবে খেলবেন, খেলার পরে এই যে শেষ আমার 10টা লাইভ। সো আপনি যদি লাইভ নিতে চান তাহলে 1 টাকা করে পেমেন্ট করতে হবে। 1 টাকা করে পেমেন্ট করে আপনাকে 10টি লাইভ কিনতে হবে। আপনি যদি লাইভ কিনতে চান তাহলে এই যে এখানে এই যে আছে যে 1 টাকা পেমেন্ট করে 10টি লাইভ নিন। এক টাকা পেমেন্ট করতে, আর এই 1 টাকা কিন্তু আপনার একটা ফাউন্ডেশনে যাবে। হয়তো আপনি ভাবতে পারেন মানে যে কোনো একটা দরিদ্রদের কাছে এই 1 টাকা আপনার পৌঁছে যাবে। নেটওয়ার্কের সমস্যা, তাই একটু লেট হতেছে। সো বিকাশে বার্ড গেম খেলে আপনি আইফোন জিততে পারেন। দেখুন আপনারা এখানে স্কোরবোর্ড দেখতে পারবেন যে এখানে আপনারা স্কোরবোর্ড দেখতে পারবেন যে প্রথম স্থানে কে আছে, দ্বিতীয় স্থানে কে আছে, এভাবে 10 পর্যন্ত আপনারা দেখতে পারবেন যে কে আছে। সো এটা এভাবে খেলে আপনারা এই যে দেখুন আইফোন জিতিয়ে, এই যে বার্ড গেম খেলে আইফোন জিতিয়ে নিতে পারবেন। সো আবার একটা বিকাশে এমন একটা অপশন আছে যে বিকাশ থেকে আপনারা লোন নিতে পারবেন 10,000 টাকা। 10,000 টাকা আপনারা লোন নিতে পারবেন সিটি ব্যাংক থেকে। অ্যাপ্লাই করার মাধ্যমে আপনারা 10,000 টাকা লোন নিতে হবে, তাছাড়া আপনারা লোন নিতে পারবেন না। সো লোন নেওয়ার ব্যাপারে যদি আপনারা আগ্রহী হন তাহলে পরবর্তীতে আমি একটা ভিডিও দেবো কীভাবে আপনারা লোনটা নেবেন। সো আজকে এই পর্যন্তই যে কীভাবে বার্ড গেম খেলে আপনারা আইফোন জিতবেন। সো আশা করি ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।